রেডি হয়ে বেরিয়ে পড়লাম রেগুলারের মতন। আজও গেলাম আজকে কলেজ করে বাইরেটা দিক দিয়ে হাঁটছি ইউনিভার্সিটির পাশ দিয়ে। তো সাদা মতন ওটা প্রেসিডেন্সি কলেজ। বাইরে দিয়ে হাঁটলে অনেকটা সময় লাগে, এক পাক হতে বেশ 3বার হাঁটলে আমার 30 মিনিট হয়ে যায়। সেই জন্য বাইরেটাই হাঁটছি। আর বাইরেটা একটু ফাঁকা, ভেতরটা একটু বেশি ভিড়। গুড মর্নিং, ওয়েলকাম টু শিপ্রা সিম্পল লাইফে। সবাইকে জানাই অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে হচ্ছে 7:30। হাঁটতে গেছিলাম, হেঁটে একটু বাজার করে বাড়িতে এলাম। তো নিয়ে এসেছি মাছ। তো চলো কী এনেছি দেখবে। এনেছি একটু কাটা পোনা মাছ, রুই মাছ আজকের জন্য। এটা কালকের জন্য। এটাকে কী মাছ বলে বললো, পমপ্লেট মাছের মতন খেতে, জানি না কী মাছ। আর এনেছি একটু মোরলা মাছ। এগুলো ধুয়ে পরিষ্কার করতে হবে, ধোয়া হয়নি কিছুই। হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। চলে এলাম তোমাদের সামনে কথা বলার জন্য। তো মর্নিং ওয়াক গেছিলাম, গিয়ে একটু বাজার করে বাড়িতে এলাম। বাজার বলতে একটু মাছ আর একটু ধনে পাতা, অল্প একটু সবজি, দুধ, এগুলো। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করে দিলাম, সঙ্গে থেকে দেখতে থেকো। কাছে দূরে সমস্ত বন্ধুদের জন্য রইল আমার তরফ থেকে আন্তরিক ভালোবাসা, যে যেখানে আছো। তো এখন কোনো কাজ হয়নি, এই হেঁটে এলাম, একটু ব্যায়াম করব, করে তারপরে বাসি কাজ মানে ঘরটরগুলো মুছবো, মুছে তারপর স্নান করে পুজো করব, তবে রান্নাঘরে যাব। তো চলো, পরে আবার বাকি কথা পড়া হবে। এখন একটু ব্যায়াম ট্যায়াম করে চাটা খাবো, তারপরে আসছি। গুড মর্নিং, ওয়েলকাম টু শিপ্রা সিম্পল লাইফ। চলে এলাম রান্নাঘরে, এখন বাজে 10টা। চলে এলাম তোমাদের সাথে কথা বলার জন্য। এই ছেলে ডিস্টার্ব করছে, ওই জন্য পরে কথাটা অ্যাড করছি। তো এখন পুজো টুজো সব কমপ্লিট করে চলে এলাম। চলো এবার রান্নাটা শুরু করি, সঙ্গে থেকে দেখতে থেকো। এই যে প্রেশার কুকারে একবারে ফোড়ন দিয়ে মুসুর ডাল করছি, পেঁপে আলু দিয়ে, পেঁয়াজ শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। তারপর করছি এখানে কাটা পোনা মাছ নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর তেল চচ্চড়ি করব। তো প্রথমে তেল চচ্চড়িটা করছি। প্রথমে আলু ভেজে, সবাই জানে করতে, আমি একটু শেয়ার করলাম। আলুটা ভেজে নিয়েছি, তারপর রসুন পেঁয়াজ দিলাম, কাঁচা লঙ্কা, বেগুন দিয়ে ভাজা ভাজা হয়ে গেছে। তারপর তেলটা দিয়ে তৈরি হয়ে গেছে তেল চচ্চড়ি। এবার মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছের তেলের মধ্যে আলুটা ভাজবো। আলু ভাজা হয়ে গেলে মাছটা করবো হচ্ছে দই কাতলা করবো। এটা কাটা পোনা মাছ আছে, দই কাতলা করবো। তো শেয়ার করতে ভুলে গেছি পুরোপুরি। তো তেলের মধ্যে শুকনো লঙ্কা, গরম মশলা ফোড়ন দিয়ে আদা রসুন পেঁয়াজ টমেটো ফ্রাই করে নিয়েছি। মাছটাও দেখাতে ভুলে গেছি, রাত্রের বরের মাছ, সেটাকে দেখালাম। আর বেগুন ভেজে নিচ্ছি। তাও বেগুন ভাজার তেলের মধ্যে একটা নিরামিষ তরকারি করব, শীতের সবজি দিয়ে, মূলো আলু বেগুন শিম টমেটো কুমড়ো, ওই দিয়ে বেগুন দিয়ে। তো ভালো লাগে এই সবজিটা খেতে আমার, ধনে পাতা দিয়ে। তো চলো, সমস্ত রান্না কমপ্লিট। যে এবার দুপুরের জন্য আমার খাবারটা বেড়ে নিয়েছি। নিরামিষ তরকারিটাও লাস্টে দেখাতে ভুলে গেছি, মনে নেই। তো সে যাই হোক, এবার দেখো দুপুরে আমার খাবার বেড়ে নিলাম। হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। এখন বাজে 2টো। তো সকাল থেকে এই এসে তোমাদের সামনে এসে কথা বলতে পারছি। খুব তাড়াহুড়ো, মানে কদিন ধরে খুব তাড়াহুড়োর মধ্যে রান্নাবান্না করছি। হাজব্যান্ডের তাড়াতাড়ি বেরোনো, এবার 11টার আগেই বেরোবে, 11টা বা 11টার মধ্যেই বেরোবে। তো সেই জন্য সকালবেলা উঠে সমস্ত কাজ, এতগুলো কাজ করে স্নান করে পুজো করা, তারপরে সকালের টিফিন নিয়ে যাবে, খেয়ে যাবে, রান্না পুরো কমপ্লিট করতে খুব মানে তাড়াহুড়ো লেগে যায়। ওই জন্য তোমাদের সামনে এসে কথা বলতেও পারি না, বা রান্নাগুলো ভালো করে শেয়ার করতেও পারছি না। ওই কোনো রকম দেখিয়ে দিচ্ছি, কারণ ওই তাড়াহুড়োতে করতে পারছি না। এবার একটা চাপিয়ে আর একটা কাটতে হচ্ছে, কেটে রেখে জোগাড় করে তো রান্না করছি না, একটা চাপিয়ে আর একটা করছি। তো সেইভাবে তাড়াহুড়ো করে সারছি। তো ভীষণ হাঁপিয়ে চাপিয়ে করতে হচ্ছে এই কদিন। তারপর চলে যাওয়ার পর তো প্রচুর কাজ থাকে। হাজব্যান্ড চলে যায়, ঘর বাড়ি নোংরায় ছেলে মানুষরা
ঘর থেকে বেরোলে দেখবে বিছানা টিছানা না ঝাড়া, তখন বিছানাটা তুলি কিন্তু ঝাড়া হয় না, ছেলে শুয়ে থাকে। আর সকালবেলা ঘরটা শুধু মুছে নিই। এবার ও বেরিয়ে যাওয়ার পর ঘরটারগুলো আবার ঝেড়ে ঝুড়ে বিছানাপত্রগুলো ঝেড়ে ঠাকুর ঘরটার সমস্ত মুছে টুছে, রান্নাঘরে বাসন মাজা, গ্যাস পরিষ্কার মোছা, তারপর ফ্রিজ শোকেস, এগুলো আমি রোজই মুছি। ওগুলো শেয়ার করি না, অনেক শেয়ার করেছি, বারবার একই কাজ কি শেয়ার করবো, সেই জন্য শেয়ার করি না। এইগুলো করে উঠতে উঠতে অনেকটা সময় লেগে যায়। তো আজকে অনেকটা সময় হয়ে গেছে, প্রায় বাসন টাসন মেজে উঠতে ছেলে স্নান করছে না করতে করতে 1:10 হয়ে গেছে। তারপরে ভাবলাম যে ছেলে সকালবেলা শুধু ছাতু খেয়েছে, তো ওকে খাইয়ে নিই, তারপর আমি খেয়ে দিয়ে তারপর কথা বলবো। তো ওকে খাইয়ে দাইয়ে আমি তারপর খেয়ে দিয়ে গেলাম তোমাদের সাথে কথা বলতে। এখন একটু বিশ্রাম নেওয়া আর পারছি না, তার মধ্যে উঠেছি, মর্নিং ওয়াক গেছি, সকাল সকাল মর্নিং ওয়াক গেছিলাম। তো মর্নিং ওয়াক থেকে একটু বাজার করার ছিল, একটু বাজার মানে ওই মাছ, একটু সবজি অল্প কিছু নিয়ে টিয়ে বাড়িতে এসে প্রচুর কাজ। আবার তার মধ্যে আজকে ঘরটাও ঝেড়েছি, দুটো ঘর ঝেড়েছি মানে ওই ঝুলটুলগুলো তো 15 দিন অন্তর না করলে না মাকড়সা সেই ঝুল পারে, তো সেগুলো ঝেড়ে সোফাটাকে একটু সরিয়ে। এগুলো করতে প্রচুর সময় লাগে না বলো তো, ছেলে মানুষ না, এগুলো বোঝে না। আমার বর ভাবে কি কোনো কাজ থাকে না, ঘুম থেকে উঠেই মনে হয় ঘর না ঝেড়েই চা দেবো, পুজো করবো, হয়ে যায়, মানে বোঝে না ঠিক। এবার ছেলে মানুষ বোঝে না, আমার মতো বোঝেই না কিছু। এবার যাই হোক, তো ওগুলো করতে তো সময় লাগে। তারপর বিছানার চাদর একটা ভিজিয়েছিলাম, কালকে কেচেছিলাম এই ঘরেরটা, আর একটা ওই পাশের ঘরে আমার ছেলে যেই ঘরে পড়ে সেটা ভিজিয়ে রেখেছিলাম, ওটা কাচলাম, নিজের জামাটা কাচলাম। ওগুলো কাচতে তো সময় লাগে বলো, রান্নার জল, খাবার জল, স্নানে সমস্ত জল ধরলাম, প্রচুর কাজ করতে করতে একদম হাঁপিয়ে গেছে। আর চলছে না, এবার বিছানায় শুলে না শরীরটা পুরো ছেড়ে দেয়, যেন উঠতে পারি না। তারপর আবার যেই আমার ইটিং চ্যানেল আছে সেখানের জন্য এই ইটিং করে এবার সেই ভিডিওটা এখন এডিট করে আপলোড করব, তারপর একটু বিশ্রাম নেব। আবার বিশ্রাম নিয়ে আবার বিকেলের জন্য ভিডিও এডিট করতে হবে। তো চলো এখন একটু বিশ্রাম করে নিই, পরে আবার কথা বলবো আমাদের সাথে। গুড ইভিনিং ফ্রেন্ড, এখন বাজে 5:45, চলে এসেছি রান্নাঘরে। সন্ধ্যে দিয়ে অনেকক্ষণ আগে এসেছি, এসে আজকে সন্ধ্যের টিফিন চাউমিন বানাবো, ওগুলো জোগাড় করছিলাম, জোগাড় করা হয়ে গেছে, এখন তৈরি করবো। চলো তোমাদের কাছে শেয়ার করি। তো চলো, ছেলের খেতে চেয়েছে তার জন্য, তো চলো। এই চাউমিন সিদ্ধ করে নিয়েছি, সবজি ঘরে যা ছিল, বিন, গাজর আর একটু বরবটি ছিল, আর পেঁয়াজ রসুন কেটে নিয়েছি। ঝাল দেবো না, একটু মশলা দেবো, ম্যাগি মশলা। আর এই যে কড়াই বসিয়ে দিয়েছি, ডিমের অমলেট, ডিমটা করে নেবো, তারপরে করবো। চলো সঙ্গে থাকো। চাউমিন কমপ্লিট, এগ চাউমিন। এবার বেড়ে নেব, ছেলে আমার জন্য, দুজনে মিলে খাবো, আর বাকিটা রাতের জন্য ওর বাবার জন্য রেখে দেবো। যেটা আমার ছেলের সস কম, সস খায় না। গুড ইভিনিং, ওয়েলকাম টু শিপ্রা সিটিং শো। আজকে চলে এলাম সন্ধ্যের টিফিন নিয়ে, মা ছেলে। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। চলে এলাম রান্নাঘর, এখন খাবারগুলো গরম করব। দুপুরে যা যা রান্না করেছিলাম সবই আছে, আর আমি তো সন্ধ্যের সময় চাউমিন বানিয়েছিলাম, চাউমিন খেয়েছি পেট ভর্তি, আর কিছু খাবো না, ছেলেও মনে হয় খাবে না। ওই হাজব্যান্ডের জন্য গরম করব সব কিছু, যদি খায় খাবে, সবই আছে। তো আজকের ভিডিওটা এখানেই তাহলে এন্ড করছি, আবার আসবো কাল অন্য কোনো একটা ব্লগ নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন টাটা, গুড নাইট।